ভালোবাসি ভালোবাসি। সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন উঠে দুলে। সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন উঠে দুলে। সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন কাঁদন হাসি। ভালোবাসি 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 ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি। ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আঁখি আঁখির জলে যায় ভাসি। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। আজ আমরা সবাই আবার একসাথে, বড় মা, জেঠুমনি, দাদা ভাই। দাদা ভাই যে নিজের ভুলটা বুঝতে পেরেছে সেটা নিয়ে আমি খুব রিলিফ নিই। এবার তুমি দেখবে আস্তে আস্তে ও আবার ভালো হয়ে যাবে। ভালো হলেই ভালো, কিন্তু আমার আমার মনে হচ্ছে না যে সেটা আদৌ হবে। কেন, তোমার আবার ডাউট কেন হচ্ছে? দেখো, দাদাভাই এর আগেও অনেকবার ভালো হয়ে যাবার সুযোগ পেয়েছিল, ও কিন্তু সেই পথে হাঁটেনি। কিন্তু এবারও কি সে একই ভুল করবে? আমার তো মনে হয় না। বুঝতে পারছি না, তবে এটুকু জানি এবার আমাদের সাবধানে থাকতে হবে, আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে। একটু কিছু ভুল হলেই কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বিপদে পড়ে যাব আমরা। বুঝতে পেরেছি। আচ্ছা, জাহ্নবীকে হাতে নাতে ধরা নিয়ে তুমি কিছু ভেবেছো? আমি ভেবেছি, কিন্তু তুমি রাজি হবে কিনা আমি জানি না। রাজি না হওয়ার কি আছে, বলে তো দেখো। বেশ, তাহলে আমাদের ডিভোর্স হচ্ছে। কি? তুমি এসব কি বলছো? কি? হ্যাঁ, কেন? প্রয়োজন আছে তাই। প্লিজ মিনু, এইসব নিয়ে তুমি মজা করবে না। কেন বলছো এসব? আরে ভাই, তুমি সত্যি সত্যি ভাবলে নাকি? এটা তো মিছি মিছি। মিছি মিছি হলেও বা কেন হবে? তুমি বুঝতেই পারছো না ব্যাপারটা। আমাদের দুজনের মধ্যে কিচ্ছু হবে না, আমরা তো একদম ঠিক আছি, কিন্তু বাইরের সবাইকে বোঝাতে হবে যে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। তাতে লাভ কি? জাহ্নবী ভাববে যে ওর রাস্তা একদম ক্লিয়ার হয়ে গেছে, আমি আর তোমার জীবনে নেই। ও আচ্ছা, বুঝতে পেরেছি। কিন্তু জানো তো, আরেকটা মুশকিলও আছে। কি মুশকিল? আরে সবাই আমাদেরকে ভুল বুঝবে। সেটা ঠিক আছে, দেখো যেটা আমরা প্ল্যান করেছি তার জন্য সেটা হতেই পারে। পরে যখন ওদেরকে বুঝিয়ে বলবো তখন ওরা ঠিক বুঝে যাবে, আমাদের নিশ্চয়ই ক্ষমা করে দেবে। তুমি এইসব নিয়ে আর রেস্ট্রিক্ট করো না। তুমি যেটা ভেবেছো আমরা সেভাবে এগোই। আর তুমি একদম চিন্তা করবে না, কারণ তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। এক মিনিট, তোমার ফোনটা দাও না। হ্যালো, হ্যাঁ আমি মৃন্ময়ী পাল বলছি।
রাধা মাধব, সবাইকে ভালো রেখো, সুখে রেখো ঠাকুর। কার্তিক, কার্তিক, আমাকে এখানে চাটা দিয়ে যা বাবা। এই যে মা, চা। ও মা, তুই? কার্তিক কোথায়? ওকে একটু বাজারে পাঠিয়েছি। তুমি পাবদা মাছ খেতে ভালোবাসো, তাই ওকে বললাম পাবদা মাছ নিয়ে আসতে। আমি নিজে হাতে রান্না করব সর্ষে বাটা দিয়ে। তোমার রান্নার মতো হয়তো হবে না, কিন্তু আমি চেষ্টা করব যাতে তোমার ভালো লাগে। তুমি খেয়ে বলো কতটা ভালো হলো। কর কর, জানি ভালো হবে। এবার এই সংসারের ভাগটা বুঝে নে মা, তাহলে আমি হাঁপ ছেড়ে বাঁচি, রাধা মাধবকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। মা, কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি, অনেকবার বলেছি এর আগে। আমার ভালো লাগে না এসব কথা শুনতে। রাধা মাধবের সেবা তুমি করো না, আমার কোনো আপত্তি নেই, যত খুশি সেবা করো। তো এই যে কথায় কথায় এবারে আমাকে ছেড়ে দে, এবারে আমাকে ছেড়ে দে, এটা আমি শুনবো না তোমার মুখ থেকে। না, তুমি এসব কথা বলবে না। আচ্ছা বাবা, না, আচ্ছা, শোনো, আচ্ছা, আচ্ছা। শোনো মা, তোমার হার্ট এমন কিছু হয়েছে। বয়স হয়নি যে তুমি এইসব কথা এখন বলবে। তোমার যা বয়স, তাতে এই সময় নতুন করে মানুষ জীবন শুরু করে। ও বাবা গো, চাটা খুব সুন্দর করেছিস রে মা। কার্তিকটা না চাই ভীষণ চিনি দিয়ে দেয়। এবার থেকে সকালে সেটা তুই বানাস। শুধু সকালের কেন মা, আমি যখন বাড়িতে থাকি, মানে আমি যেদিন যেদিন বাড়ি থাকি, আমার তো সেরকম কোনো কাজই থাকে না। তুমি আমাকেই বলো, সকাল দুপুর বিকেল সন্ধে তুমি যখন যখন চা খাবে আমিই করে দেবো, আমাকে বলো। হ্যাঁ মা, শোনো না, কার্তিক বলছিল অনেক দিন দেশের বাড়ি যায়নি, মানে বেশ কয়েকদিন ধরেই আমাকে বলছে। আমিও ভেবে দেখলাম অনেক দিন হয়ে গেছে যায়নি, কটা দিনের জন্য ওকে ছুটি দিলাম, ও বরং ঘুরে আসুক কটা দিন। হ্যাঁ, খুব ভালো করেছিস। কতদিন মা বাবার কাছে যায় না। ও তো আমাদের বাড়ির একজন হয়ে গেছে। ভুলেই গেছি যে দেশে মা বাবা আছে, জমি জমা আছে, গিয়ে একবার দেখা উচিত। খুব ভালো করেছিস ওকে ছুটি দিয়ে। গুড মর্নিং এভরিবডি। গুড মর্নিং। এত সকাল সকাল? সকাল সকাল ওই আর কি একটু ওঠার চেষ্টা করছি। চা আছে? দেখছি। তুমি বসো, আমি দেখছি। বসো বসো বসো। বস না, বস না মা, আর ঝগড়া করিস না। ও তো চেষ্টা করছে, বল। মা, অনেকবারই তো আশা করেছি ওকে নিয়ে, কিন্তু প্রত্যেকবারই ঠকেছি। দেখি এবার কি হয়। মা, দাদা এত সকাল সকাল উঠে পড়েছে দেখছি। শুধু ওঠেনি, চা করছে নিজে, আবার বিছনাও তুলেছে। রাধা মাধব আমার কথা শুনেছে রে। বাজলো